Namaskar and welcome to the final day of Guru Pranam 2021. As we are dedicating this year's event to the loving memory of our very dear Pandit Shubhankar Banerjee, we will commence with a tabla duo by two of his brightest disciples, Shobhik Odok and Ritoboto Chakraborty. Accompanied by Jyotirmoy Banerjee on the harmonium, they will present some of Shubhankarji's exquisite compositions. Thank you.
একটি গান একটু বাজানোর চেষ্টা করছি। Thank you.
The Supreme's gaze looked out through human eyes and saw all things and creatures as itself, and knew all thought and word as its own voice. The word in Brahma's vast creating clasp, the world puissance on Almighty Shiva's lap. Original and supernal immanence, of which all nature's process is the art. The cosmic worker set his secret hand. Sri Aurobindo. The male scholars of Alor Pothe Ragodhoni bring you their ensemble called Brahma Swarupam in Rag Shri and Rag Arana, set to Chartal Ki Sawari of 11 Matras. Let me give you the cast. Shupnil Rai Chaudhuri from Toronto, Shonok Ghosh from Agarpara, Harnoor Singh from Detroit, Onog Banerjee from Bombay, Shivam Pathak from San Jose, Shubhajit Chakraborty from Agartala, and Shoham Rai Chaudhuri from Kolkata. They will be accompanied on the tabla by Pubaran Boshu from Kolkata and on the harmonium by Chandrajit Pradhan from Medinipur. Sani sa baba ni sa ni sa ni sa baba ni sa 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 ni sa ni baba ni sa ni sa ni sa baba ni sa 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 ni sa ni baba ni sa ni sa ni sa baba ni sa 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 ni sa ni baba ni sa ni sa ni sa baba ni sa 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 ni sa ni baba ni sa ni sa ni sa baba ni sa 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 ni sa ni baba ni sa ni sa ni sa baba ni sa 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 ni sa ni baba ni sa ni sa ni sa baba ni sa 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 ni sa ni baba ni sa ni sa ni sa baba ni sa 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 ni sa ni baba ni sa ni sa ni sa baba ni sa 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 ni sa ni baba ni sa ni sa ni sa baba ni sa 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 ni sa ni baba ni sa ni sa ni sa baba ni sa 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 ni sa ni baba ni sa ni sa ni sa baba ni sa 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 ni sa ni baba ni sa ni sa ni s
Today's penultimate presentation is a sitar recital in Rag Rageshri by Sri Kollanjit Dash, son and disciple of Pandit Kushal Dash, assisted on the tabla by Sri Archik Banerjee, son and disciple of Pandit Shubhankar Banerjee.
These bright prodigies not only bear the seed of profound ta'lim in their genes, but are hard-working and sincere in their effort to carry on the good work their parents have done. We seek your loving wishes and encouragement for those talented youngsters and all our scholars whom you heard over the last 2 days. We cordially seek your support and cooperation by subscribing to our channel and donating in your humble capacity so that we can carry forward this legacy in the near and distant future. Do comment through YouTube, Facebook, and WhatsApp, and we would get back to you in loving gratitude. Namaskar. Good evening to all of you. Today, I feel extremely privileged to be part of this Guru Pranam concert hosted by Alor Pothe Ragadhoni. And I thank Pandit Shantanu Bhattacharya Kaku for giving me this wonderful opportunity. I convey my pranam to Pandit Prashun Banerjee and Vidushi Meera Banerjee. This concert is dedicated to them. Also, I convey my pranam to Pandit Shubhankar Banerjee Kaku. Today, Archik is playing with me and I'm really very happy. So, with all of your blessings, we are starting Raga Rageshri. Namaskar. Today, I am very fortunate to be a part of this concert. And very thankful to Pandit Shantanu Bhattacharya Kaku. And this concert is a tribute to Pandit Prashun Banerjee and Vidushi Meera Banerjee, and also to my father, Pandit Shubhankar Banerjee. We take blessings of all our elders and we start the concert. Hope you enjoy it. Thank you. Thank you.
Guru Pranam 2021 has reached its grand finale. We once again extend our heartfelt thanks for your loving support and look forward to having you again in all our upcoming events. Namaskar. And now the epic. On a personal note, I feel honored beyond expression to have been present on that occasion as a participating artist and later on in the audience when this historic phenomenon took place. Pandit Tanmoy Bose and Pandit Shubhankar Banerjee took the stage for the first and only time in their life without tablas in their hand. And lo, what they sang thereafter was absolutely unbelievable. The talim they took for those bandishes from our Guruji Pandit Shantanu Bhattacharya, and I was a witness to those rehearsals too, was put to highest justice and immaculate precision by their sincerest efforts to say the minimum. Listen, and you will know what it was. Namaskar. On tabla is Sri Bibha Shanghai. We are really honored to share this epic video with the whole world today, a performance that had taken place in Kolkata on 5th April 2015. Pandit Tanmoy Bose, the world-renowned percussionist, joined hands with Shubhankar Ji and demonstrated the mettle they possess when it comes to performing even Khayal, Thumri, Dadra and Raga-based Bengali songs with topmost dexterity and finesse. This would go down in the pages of history as one unique program that had ever happened. Namaskar. Namaskar. Era dujoni amar choto bhai Shubhankar Tanmoy. Jodi ora dujoni Pandit Shubhankar Pandit Tanmoy kintu amar kache ta na amar kache dujon bhai Tanmoy ar Shubhankar. Dujon ke stage e sada jama kapur pore amar jeta mone porche আপনারা হয়তো অনেকে দেখেছেন নাজাকাত সালামত খা সাহেব দুজন স্টেজে বসেছেন এবং এরা গাইবো ঠুমরি শুনবেন ওই টাচই পাবেন রেকর্ডে পাওয়া যায় সেটা দেখবেন একটু কিনে শুনবেন নাজাকাত সালামত খা সাহেবের আমরা গান শুনবো আজ থেকে ওদের নাম এটা হলো পরে কখনো বড় প্রোগ্রামেও ডুয়েট গান হবে নাজাকাত সালামত নাম দিয়ে নমস্কার নাজাকাত বোস সালামত ব্যানার্জি আপনাদের সবাইকে আমাদের নমস্কার আর আজকে এই দুঃসাহসিক প্রচেষ্টার জন্য আমাদের ক্ষমা করবেন যে আমরা হ্যাঁ করেছি শান্তনুকে এটা গাইয়ে মনে করে শুনবেন না এটা আমাদের প্রার্থনা আপনাদের কাছে আমরা গাইয়ে তো নই সেই জন্য তবে এটা নেহাতি যেভাবে পণ্ডিত প্রসূন ব্যানার্জিকে মেরা ব্যানার্জিকে যেভাবে আমাদের ছোটোবেলা থেকে দেখার যতদিন যেরমভাবে সৌভাগ্য হয়েছে তাদের কাছে একটা আমাদের শ্রদ্ধার্ঘ্য নিবেদন করা এই গানগুলোর একটু স্মৃতিরোমন্থন করে এই মাত্র তো সেই জন্যই শান্তনুর এই কথায় অনেকবার না বলে বলে তারপর হ্যাঁ করেছি না করেছি এই কারণে নয় যে গান করতেই পারতাম কি আর আছে পারবো না বলে আর কি কারণ ইনজাস্টিস করতে চাই না গানগুলো এত সুন্দর বন্দিশগুলো যখন ও যতবার গিয়েছে ততবার আমি ওকে বলেছি খুব ভালো হলো শুনলাম তুমি গাও আমি একটু ঠেকা বাজিয়ে দিচ্ছি তাতে গানগুলোর উপরে জাস্টিস করা হবে তো ও শুনতে চাইনি তারপর বসে আমাদের দুজনকে এরমভাবে একটা একটা ইউনিক ব্যাপার অবশ্য যে কি হয় দেখবো এরম একটা আপনাদের কাছে আমাদের কাছে আমাদের কাছে খুব টেনশন কেননা তবলা বাজাতে লাস্ট কবে এরকম টেনশন হয়েছে মনে পড়ে না আমি শিওর ও একই কথা বলবে তো সেই জন্য খুব চিন্তায় আছি কি হবে আর শান্তনুকে এইটাকে সফল করবার জন্য অশেষ ধন্যবাদ শান্তনু আর দুর্বা ওরা নিজেদের এত ব্যস্ততার মধ্যে অক্লান্ত পরিশ্রম করেছে তার জন্য ওকে আমাদের পক্ষ থেকে একটা ধন্যবাদ দিতে চাই সেটাই যথেষ্ট নয় কিন্তু আমরা জাস্ট সঙ্গে আসি এটা বোঝানোর জন্যই আর কি তো
যেরকম বললো আর কি, আমরা ওই কয়েকটা রাগের কিছু কিছু বন্দিশ একটু ঠিক করেছি, যদি সেগুলো গাই এটা একসঙ্গে, এটা আমাদের অ্যাকচুয়ালি নিজেদের মধ্যে এমনি বন্ধুত্ব ছাড়াও কাজকর্মেরও একটা ইতিহাস আছে। আমরা তবলার দিক থেকে, কম্পোজিশনের দিক থেকে একসঙ্গে রেকর্ডিং করেছিলাম অনেক বছর আগে, বাজিয়েওছি একসঙ্গে, এরকমও হয়েছে। আজকের দিনটা যে কোনো দিন আসবে সেটা অবশ্য কোনোদিন ভাবিনি যে একসঙ্গে গাইতেও হবে, তো সেটাও একটা একটা ভিতরের আনন্দ থেকেই মোটামুটি রাজি হওয়া আর কি। তো শান্তনুকে ধন্যবাদের জন্য। আমার কোনো ভাষাই নেই আমার কৃতজ্ঞতা জানানোর, আমাদের সকলের পক্ষ থেকে, আলোর পথের রাগধ্বনির পক্ষ থেকে কৃতজ্ঞতা জানানোর এই দুজনের কাছে। এবং আমি একটা কথা আপনাদের না বলে পারি না, যে যে আন্তরিকতা, শ্রদ্ধা আমি এদের মধ্যে দেখলাম, বরাবরই দেখেছি, কিন্তু প্রসূন বন্দ্যোপাধ্যায়, মীরা বন্দ্যোপাধ্যায়কে এরা কীভাবে ভেতরে রেখেছেন, পিতৃমাতৃ তুল্য এবং পিতৃমাতৃ স্থানীয়ভাবে কীভাবে ভেতরে রেখেছেন, আমার থেকে অনেক আগে এরা, অনেক আগে থেকে এনারা দুজনেই গুরুজি গুরুমার সান্নিধ্য পেয়েছেন, এবং কী অসম্ভব ভক্তি শ্রদ্ধার সঙ্গে যে এদের রেখেছেন ভেতরে, সেটা আমি দিনের পর দিন দেখলাম। এই যে এটাকে প্রজেক্ট বলতে পারেন, এই প্রজেক্টে গত দু আড়াই মাস ধরে যখনই দেখা হচ্ছে, কথা হচ্ছে, ফোনে কথা হচ্ছে, বা আমাদের বাড়িতে ওরা আসছেন, বা আমরা যাচ্ছি ওদের বাড়িতে, এরকম সব সময় বন্দিশের আলোচনা হচ্ছে, কোনটা কোন পিচে হলে ভালো হয়, কোনটায় কীভাবে কী বাড়াত করলে ভালো হয়, সব সময়। এবং ইমেলে, হোয়াটসঅ্যাপে, ফেসবুকে সবসময় আমাদের এই একটাই আলোচনা। সুতরাং কতখানি এরা সিরিয়াস এবং সিনসিয়ার, এবং গুরুজি গুরুমার প্রতি যে কী অপরিসীম ভক্তি এদের, কারণ অনেক স্মৃতিও রয়েছে, তন্ময় দত্ত অশেষ অপরিসীম স্মৃতি, তো সেই সমস্ত মিলি, এবং শুভঙ্কর দার, তো সেইটা আমি বিরাট একটা এদের কাছ থেকে প্রেরণা এবং শিক্ষা পেলাম, যে গুরু গুরুমাকে কোন পর্যায়ে ভালোবাসতে হয়, শ্রদ্ধা করতে হয়। আর ব্যক্তিগতভাবে বলি, তন্ময় দা, শুভঙ্কর দা এত ব্যস্ত শিল্পী, গতকাল তন্ময় দা ফিরলেন ম্যাড্রাস থেকে অত্যন্ত ব্যস্ততার মধ্যে, তাও আজকে সকালে এসে আবার বসলেন রিহার্সালে। আর শুভঙ্কর দার গত 26 তারিখ থেকে, মার্চের 26 তারিখ থেকে জ্বর, 104 জ্বর তার অত্যন্ত বেশি ছুটোছুটি চলছে। পরশুদিনও সে ছিল গুজরাটে, ভাবনগরে, তারপরে বম্বে, এর মধ্যে 3 বার বম্বে যেতে হলো ওই জ্বর নিয়ে। গতকাল সারা রাত বাজিয়েছে জামশেদপুরে, সারা রাত বাজিয়েছে রাশিদ ভাই এবং তেজেন্দার সঙ্গে, আজকে দুপুরে ফিরেছে, ফিরেই সঙ্গে সঙ্গে রিহার্সালে বসেছে, এবং অ্যান্টিবায়োটিক খাচ্ছে 2000 mg করে প্রত্যেক দিন, এই 10 দিনের ওপর হয়ে গেল এত কষ্ট নিয়ে। কিন্তু কী অপূর্ব এনাদের যে আন্তরিকতা এবং ভালোবাসা, আমি অত্যন্ত অত্যন্ত আমাদের এই, সরি ইন্টারাপ্ট করছি তোমাকে, আমাদের এই কাজকর্মের বায়োডেটাটা যতটা যেভাবে এখনও বললো, এলি সব সত্যি কথা, যতটা গানটা না করতে পারার খামতি থাকবে এগুলো সেটাকে কভার করবে। মারবা দিয়ে শুরু করছি, যেরম যেরম শান্তনু শিখিয়েছে। দিলীপ দা প্রণাম। Yeah.
हरि नाम
आत्मा ज्ञान हो जब उनके ध्यान धरे साज तो जब ले साज दबे तो मोने जाते Nida magadha nida sajeda, nida nida gamadha magadha sajeda, nida nida gamadha nida gamadha nida gamadha nida gamadha nida nida gamadha nida dama magadha nida sajeda, nida bale. Da ni de ga ma de da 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 ma ga de ni da ni de ga ma ni da ni da ga ga ma de ni de ga ma de da ni de ga ma de da ma ga de ni da ja to ai ja bale ya ba de Ni da ni da ga ma da ni da ga ni da ni da ni da ni ga ga ma da ni re da ga ma da da ni da ga ma ni da ma ga de sa sa Dare ni da magare da ni da ni da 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 to ai da bale ni da magare da ni da da ni da re da ni da ni ni da re da da ni re da da re da ni da ni da da ni re ga ma da da magare da sa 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 da magare da sa sa da magare da ni da re sa Hari go naam, Hari go naam, saaja to hai jabale. এবার আমার মারা যাবার পালা। আসলে প্রসূন কাকার সঙ্গে আমার একটা সত্যি ছোটবেলা থেকে সম্পর্ক ছিল। আমি বৃহস্পতিবারের ক্লাসে প্রসূন কাকার কাছে বাজাতে যেতাম এবং আমার মারা যাবার কথা শুনে আপনারা হাসি পাচ্ছে। তো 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 অনেক ছোটবেলা থেকে আমি বহু সময় প্রসূন কাকার কাছে মীরা পিসির বাড়িতে আমি কাটিয়েছি এবং ক্লাসের পরেও আমার প্রসূন কাকার কাছে বসবার সুযোগ হতো এবং উনি ক্লাসের টাকা আমায় দিয়ে দিতেন, দিয়ে বলতেন যে যাবার সময় মাংস খেয়ে যাও হে। তো একটা অদ্ভুত, আমরা তো ভগবান দেখিনি কিন্তু মহাদেবের মতন একটা মানুষ ছিলেন। আর শান্তনু বিভাস আমাদের সঙ্গে আজকে বাজাচ্ছে আর শুভঙ্কর আর আমি তো একসঙ্গে বড়ই হয়েছি, প্রায় ক্যারিয়ার করেছি। তো আমি একটা ছোট্ট গাওতির কম্পোজিশন প্রসূন কাকার সেটা শোনাচ্ছি। Ah
sadhaya mapa gama pagama re ne za करतार करमहार अंतरयामी सब मन के अंतरयामी सब मन के कृपा करो दुख निवार कृपा करो दुख निवार करतार करमहार करतार करमहार करतार करतार सामप निजाधम पगम रे निज करतार करमहार करतार करमहार ख्वाजा मैनू दिन ख्वाजा मैनू दिन ख्वाजा मैनू दिन ख्वाजा मैनू दिन पाप गठरी दूर करो अब ख्वाजा मैनू दिन पाप गठरी दूर करो अब करमा करो दुख निवार करमा करो अवतार पाप ख्वाजा मैनू दिन ख्वाजा मैनू दिन पाप गठरी दूर करो अब पाप गठरी दूर करो अब करमा करो अवतार करमा करो अवतार करतार करमहार करतार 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 आ आ फले समर्दा आछे श्रीकांत आछे मधुमिता बौदी सोनिया दुर्बा शांतनु निजे कृष्णादी वीरेंद्र हमें तो मारा जावर रास्ता एखे आसले दिलीप दा सवार काछे आमादेर क्षमा आगे थे चे निच्छी अनेक अनेक कोटी कोटी एबार मियाकी मल्लारेर आदेश होयेछे शांतनु
re ba ma ba ni da ni ba ga ma re za ga ma re za ga ma re za ga re de ga da a ga na re गर जे गठा गन रे गर जे पम बग मरे जनी जगर जे गठा बब निधनी जरे रे जनी जरे रे जनी जगर रे बम बब निधनी बग मरे जग मरे जग मरे जग गर जे गठा गन रे गर जय गडा गन रे गर बदर बगर जय नयन मोरा दर से भिन भैया गर जय गडा गर जय गडा गर जय गडा गन रे रे बम बन बम नि द नि रे नि स नि नि बम ब ग म म रे स नि स रे बम ब नि द नि स रे स नि द नि स रे स नि द नि स रे स गर जय गडा गन रे गर बदर भगर जन नामुर दल से बिन भी अगर जे गदा गर जे गदा गर जे गदा गर रे। अरे छोटो एकतालेर बंदिश बोले छे गाइते करे बदरवा करे बदरवा करे बदरवा करे बदरवा करे बदरवा झुम झुम के सावन में झुम झुम के सावन में बरसे घोर बरसे घोर बरसे करे करे बदरवा झुम झुम के सावन में झुम झुम के सावन में बरसे बरसे घोर बरसे करे रे बम बगा मरे जका रे बम बनी दनी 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 बम बनी बनी मम बनी बरे रे बम बगा गा मम रे जनी जका रे बदर चमकत जो बिजरिया चमकत जो बिजरिया चमकत जो जो बिजरिया चमकत बिजरिया चमकत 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 जो बिजरिया
dere mama bani dani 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 mama baka mari dani dani mama bani dani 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 chama garde jo bidiya piya bide se suni se deriya piya bide se suni se deriya dami ni dam ke jiya dar se dami ni dam ke jiya dar se kare badarwa kare badarwa kare badarwa প্রসূন কাকার একটা বাংলা গান মিয়াকে মালহারেরই এই সরি আমি একটু এই গানটি গুরুজি গাইতেন, গুরুজি এটিকে বিখ্যাত করেছেন, গুরুজির জন্যই গানটি রচনা। এই গানটি দাদাগুরুর রচনা, পণ্ডিত জ্ঞান প্রকাশ ঘোষের ওনার রচনা, গুরুজির কণ্ঠে আমরা শুনেছি এবং শিখেছি। ঝড় ঝরে ঝড় ঝরে ঝরে বাদল ঝড় ঝড় বাদ বাদল ঝড় ঝড় ঝরে বাদল বিজুড়ি চমকে গগনে বিজুড়ি চমকে গগনে গর্জে ঘন শোভনে গর্জে ঘন শোভনে নাচে ময়ূর বন ভবনে নাচে ময়ূর বন ভবনে সাথে বাজে মেঘ মাদল সাথে বাজে মেঘ মাদল ঝড় ঝড় ঝরে বাদল বিজুড়ি চমকে গগনে বিজুড়ি চমকে গগনে গর্জে ঘন শোভনে গর্জে ঘন শোভনে নাচে ময়ূর বন ভবনে নাচে ময়ূর বন ভবনে সাথে বাজে মেঘ মাদল সাথে বাজে মেঘ মাদল গর ঝড় ঝরে বাদল রিমেঝে পগনে বাঁশরি বাজে পগনে বাঁশরি বাজে পরশা আজে নটি চলে সমুদায়
চলো ঝড় ঝড় ঝরে বাদল বিজলি চমকে গগনে গরজে ঘন সঘনে নাচে ময়ূর বন ভবনে সাথে বাজে মেঘমাধুলো জ্বর জ্বর জ্বরে বাদল মরে গুমরিয়া আকুল বিরোহী হিয়া একা মরে গুমরিয়া পাপিহা তাকে পিয়া পিয়া পাপিহা ডাকে পিয়া পিয়া পাপিহা ডাকে পিয়া পিয়া মন প্রাণ করে পাগল পাপিহা ডাকে পিয়া পিয়া পাপিহা ডাকে পিয়া পিয়া পাপিহা ডাকে পিয়া পিয়া মন প্রাণ করে পাগল ধীরে ধীরে নামে অধার আ নাচে ময়ূর বন ভবনে নাচে ময়ূর বন ভবনে সাথে বাজে মেঘমাধুল ঝর ঝর ঝরে বাদল এবার আমরা ভৈরবীতে দুটো কম্পোজিশন কাকা শোনাচ্ছি প্রথমে শুভঙ্কর দাস শোনাচ্ছে একটি ঠুমরি আমরা দেবাশিস দা এবং সমরদার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমরা একটু দেরিতে চলছি সেটা দুর্যোগের কারণে সবাই সময় মতো আসতে পারেনি সেটা তো প্রাকৃতিক দুর্যোগের জন্য আরেকটা কারণে ক্ষমা চেয়ে নিচ্ছি যে ভৈরবী গাওয়া হচ্ছে কিন্তু
গুরুজির রচনা হিসাবে এটি দেখবেন। এমনি আমরা জানি যে এটি একটি রীতি যে অনুষ্ঠানের মাঝখানে ভৈরবী হয় না, কিন্তু গুরুজির একটি অনবদ্য ঠুমরি এবং একটি অনবদ্য দাদরা, এই দুটি আপনাদের সঙ্গে আমরা যাকে বলে শেয়ার করা। সেই জন্য গুরুজি বানিয়েছিলেন ঠুমরিটি, বানিয়েছিলেন একটি পয়লা বৈশাখের অনুষ্ঠানের জন্য, টেলিভিশনে অনুষ্ঠান। আমার অপর গুরুজি অজয়বাবু, উনি হারমোনিয়াম বাজিয়েছিলেন এবং গুরুজি গেয়েছিলেন। আর দাদরাটি শুনলেই বুঝতে পারবেন, যেটি তন্ময়দা গাইবে, নয়ন মোরে তরস রহে আজাব আলম পরদেশি, তার সঙ্গে সম্প্রীতি রেখে দাদরাটি বানিয়েছিলেন। খোঁজে শুনিয়া
শুনিয়া রাধিকা খোঁজে কোথায় সে শ্যামরায়, শুনিয়া রাধিকা খোঁজে কোথায় সে শ্যামরায়, বসিবারে বসিবাজে নীল যমুনায়, বসিবাজে বসিবাজে মুরলীর মুরলীর ধ্বনি শুনে আবেশে ব্যাকুল হিয়া, মুরলীর আবেশে ব্যাকুল হিয়া, আকুল হয়ে সেজে আকুল হয়ে সেজে সেজে খনে খনে মুরো ছায়, আকুল হয়ে সেজে খনে খনে মুরো ছায়, আকুল হয়ে সেজে খনে খনে মোর ছায়, বসিবাজে নীল যমুনায়, যমুনায় বসিবাজে নীল যমুনায়, বসিবাজে নীল যমুনায়, বসিবাজে নীল যমুনায়, বাজে গো বাজে নীল যমুনায়, যমুনায় বাসি বাজে নীল যমুনায়, বাসি বাজে নীল যমুনায়, যমুনায় বাসি বাজে নীল যমুনায়, বাজে নীল যমুনায়, বাজে নীল যমুনায়, বাজে নীল যমুনায়। এটাও প্রসূন কাকার একটা গান যেটা আমি গাইব। আমি ছোটবেলা থেকে আসলে মুনব্বর খান সাহেবের সঙ্গে বাজাতাম, ক্লাসে বাজাতাম, অনুষ্ঠানেও বাজাতাম। তো প্রসূন কাকার মুনব্বর খান সাহেব, আমি প্রায় ক্লাস 7-8 থেকে মায়ের সঙ্গে গান শিখতে যেতাম, পরে ওনাদের ক্লাসে যখন বাজাতাম ওনার জানতেন দুজনেই আমি গান শিখতাম, তাই খুব আমাকে ভালোবাসতেন, আশীর্বাদ করতেন। তো আমি খান সাহেবের মুনব্বর খান সাহেবের গানটা ওনার আন্দাজে আমি যেরম শুনেছি যতটুকু মনে আছে, আর প্রসূন কাকার এই গানটা যেরম শুনেছি, শান্তনু যেরম শিখিয়েছে আমাদের, সেটুকু শোনাচ্ছি।
बरसात की भयानक सन्नाटा बरसात की भयानक सन्नाटा दिल में तूफान गम बरसात की भयानक सन्नाटा दिल में तूफान गम का आए क्या तमाशा है क्या तमाशा है बरसात में दिल चलता है कोरोना गो छलो ना कोरोना गो छलो मिनती राखो घनश्याम करो ना गो चलो नार करो ना गो चलो नार मिनती राखो कोरोना गो छलना कोरोना गो छलो कोरोना गो चलो ना मिनती राखो घनश्याम नैना मोरे तरस नैना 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 मोरे तरस रहे आजा हाँ आजा हाँ आजा हाँ आजा बलम पड़ दे नैना मोरे तरस रहे आजा बलम पर रे कोरोना गो छ
চলো না মিনতি রাখো ঘন তোমারে সুপ্রিয় প্রাণ তোমারে সুপ্রিয় প্রাণ তোমারে সুপ্রিয় প্রাণ তোমারে সুপ্রিয় প্রাণ গেল কুল গেল তোমারে সুপ্রিয় প্রাণ গেল কুল গেল মান ভুলিন না ওই রূপ গো হ্যাঁ সাহেব করতেন পপিজা খুব শোনাবে পপিজা কুক শুনাবে পবিয়া ওই রূপ গো হেরিয়া ওই রূপ গো হেরিয়া ভুলিনো যে নিজ ধাম ওই রূপ গো হেরিয়া ওই রূপ গো হেরিয়া ভুলিনো যে নিজ ধাম মোরে তরস রহে আজা বলম পরদে নানা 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 চলো না করো না গো চলো না মিনতি রাখো ঘনশ্যাম করো না গো চলো না করো না গো চলো না না করো না গো চলো না মিনতি রাখো ঘনশ্যাম মিনতি রাখো মিনতি রাখো মিনতি রাখো ঘনশ্যাম
Thank you for bearing us. Namaskar. আমাদের কৃতজ্ঞতা জানানোর তো কোনো ভাষাই নেই, কিন্তু একটাই কথা সবশেষে বলতে হয়, যেটা সকালে শুভঙ্করদাও বলছিল তন্ময়দাকে, সেটাই আমি হায়ার করছি কথাটা, যে ছলনা কিন্তু আমরা করলাম না, এরা করলো। এরা এতক্ষণ ধরে বললো এরা কোনো রেয়াজ করে না, গান করে না, কিন্তু এটা ছলনা, কারণ যেরকম এরা গান করলো আমাদের সকলেরই কিন্তু একটু চিন্তাভাবনা করে রেয়াজ করতে হবে। বিভাস, থ্যাংক ইউ, দারুণ। শান্তনু, থ্যাংক ইউ, এই থ্যাংক ইউ, দারুণ বাজেছিস, থ্যাংক ইউ, দেবাশিস, থ্যাংক ইউ। আমি এদের গান শুরু করার আগে যা বলেছিলাম সেটা তো প্রমাণ করেছে, আপনাদের কি মনে হয়? তো সেই জন্য আমার তরফ থেকে দুজনকে 1,00,000 টাকা করে ক্যাশ মানি দুজনের হাতে তুলে দিচ্ছি। উস্তাদ নাজাকাত আলী খান, ব্র্যাকেটে পণ্ডিত তন্ময় বোস। উস্তাদ সালামত আলী খান, ব্র্যাকেটে পণ্ডিত শুভঙ্কর বন্দ্যোপাধ্যায়। 1,00,000 টাকা ক্যাশ, না খাম আটকানো আছে, খোলা যাবে না।